কাটবো নাই তো বাংতি বাংতি নাই গিয়া নাই গিয়া আমি বাংতি লেগে বিশ্বাস দিলাম না लोग नहीं करना बेटा सिस्टम काम হ্যাঁ বিকালে প্রতিদিন খাওয়াই চা খাইছি মাত্র বলে আমরা 2000 টাকা করছি পাবি 200 বাইচাম বেড়া তোর দাম তোর সবাই বলতেছি 1500 টাকা আর এগুলা রাজশাহী মাছ নদীর মাছ জির আছে না কত করে 45 ওই পাতাটা মোর দাও নাকি কাটতেন না গো যেটার মধ্যে আসিল মাছ আছে সব খেয়ে লেছি না আছে অনেকটি বল আছে কাকা কাকা 150 টাকা নেন কাকা 150 টাকা নেন 150